এই মুহূর্তে আপনি যে সাউন্ডটি শুনতে পারছেন এটা কিন্তু A69 ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা হচ্ছে কোনো রকম এডিটিং ছাড়াই। তো এই মাইক্রোফোন দিয়ে কিন্তু আপনি 3টি স্টেপে ভয়েস রেকর্ডিং করতে পারবেন। এখানে যে সিগন্যাল দিচ্ছে আমি কিন্তু প্রথম স্টেপে আছি। এখন আমি যদি এই সাইডে যে বাটন আছে উপরে বাটনটা যদি পেস্ট করি তাহলে কিন্তু আমার ভয়েসটা আর একটু ক্লিয়ার হবে। ওকে, এখন আপনি যে ভয়েসটি শুনছেন এটা কিন্তু আগের ছাড়া হাজার গুণ বেটার, মানে অনেক ক্লিয়ারলি কিন্তু শুনতে পারছেন। এর তফাৎটা আপনারা হয়তো বুঝতে পারছেন। এখন আমি যদি আরেকবার ক্লিক মারি, মানে 3 স্টেপে চলে যাই, এখানে কিন্তু সিগন্যাল দেবে লাইটিং এর, তখন কিন্তু আমার ভয়েসটা সম্পূর্ণ ইকো মোড হয়ে যাবে। ওকে, এখন কিন্তু আপনি যে ভয়েসটি শুনছেন এটা কিন্তু সম্পূর্ণ ইকো মোডের একটা ভয়েস, মানে ওয়াজ মাহফিলে বক্তারা যেরকম ভিডিও বানায় বা বয়ান করে সেরকম টাইপের কিন্তু আমার ভয়েসটা শুনতে পারছেন। তো এটাকে মূলত 3 স্টেপের ভয়েস, মানে অনেক সুন্দর করে দেয়। এখন কিন্তু আমি আগের মোডে মানে নর্মালে চলে আসছি। এখন হয়তো আপনারা ইকো মোড ছাড়া আমার ভয়েসটা অন্যভাবে শুনতে পারছেন। এইটাই ছিল মূলত A6 ওয়্যারলেস মাইক্রোফোনের রিভিউ, মানে একদম অরিজিনাল। আর সবাই জানেন যে একটা অরিজিনাল আপনি যে কোনো দামি মাইক্রোফোন দিয়ে ভয়েস করেন না জন্য ভয়েসটা কিন্তু এডিটিং করা লাগে, তারপরে কিন্তু আরও স্মুথ বা শুনতে ভালো লাগে। সো এই ভয়েসটা যদি এডিটিং করা হয় তাহলে কিন্তু অ্যাকুরেট হয়ে যাবে। সো এটাই ছিল আর কি রিভিউ।